আর বিশ্বাস করবেন ইমন ভাই, জীবনের প্রথমবার টিকটকারদের ড্যান্স দেখে আমার ভালো লাগছে। এই ওয়েট, তোর উন্না কই? বলবো না। আর তুই উন্নাটা শরীরে দেয়া রাখছত কে? তোর উন্নাটা তোর বুকের উপরে রাখলে কি হয়? বিয়ের বয়সী মেয়েরা যদি এইসব ভাবে টিকটক ভিডিও বানায় তাহলে কিভাবে চলবে? এরকম ভাবে টিকটক ভিডিও বানাইস না, তাহলে তোরা কোনো বকচুদাও বিয়ে করতে চাইবো না। ঠিক বলেছেন। আর এইসব ফাজিলের বাচ্চারা টিকটক ভিডিও বানানি বাদি দিতে পারবো না। আর টিকটক ভিডিও বানাবি বানা, কিন্তু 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 খেতে যায় টিকটক ভিডিও বানাইতে হইব কেন জানি না। আর তোর গ্রামের মানুষ এইসব দেখেও না দেখার ভান করে নাকি? আমার এলাকায় যদি তোদের একটারও বাড়ি থাকতো তাহলে তোদেরকে ডিপজল কাকুকে দিয়ে সিল মারাইতাম। আর আমাদের ডিপজল কাকু তো অল টাইম সিল মারতে চায়। আরে ডিপজল কাকু তুমি কিছু বলো না কেন? তুই জানোস না। ডিপজল কাকু আর কিছু বলতে হইব না, আমরা বুঝছি। তো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাইজান, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গাইজ আজকে আপনাদের মাঝে এই আপুটাকে নিয়ে আসলাম, আর যাকে দেখে আপনারা ক্র্যাশ খাইবেন, ক্রাশ খাইবেন। তো গাইজ আজির কথার বিচিতে টুকা দাও আস্তে করে। ওকে ওকে। এখন আমরা চলে যাই টপিকে। সময় কম, শুরু করো। কি বুঝাইতে চাইছে আমরা বুঝি নাই, আবার রিপ্লে দাও। 2 টাকার চাকরির জন্য লাখ টাকার যৌবন যায়। তুই কোন ব্যান্ডের গাঁজা খাস? বলবো না। আবার দেখ কি বলতাছে, হাত কাপড় চায় না শুধু মন চায়। তাহলে ওর বাসায় যায় তুই ন্যাংটা হয়ে থাকবি নাকি? দেখছো বকচুদাদের কাজ। আমি একটা টিকটকারও দেখি নাই যে উন্না বুকে নে টিকটক ভিডিও বানাইছে। আমার মনে হয় ভাইজান এইসব বকচুদার বাচ্চারা ফিগার দেখে টিকটকে ভাইরাল হইছে। সত্যি 100% সত্যি। এইসব বাইনচুদদের দেখলে জুতা খুলে পিটাইতে মন চায়। তোদের মাথায় কি গোবর ভরা নাকি? তোর এই ড্যান্স দেখার চেয়ে বান্দরের ড্যান্স দেখলে অনেক ভালো লাগতো। এইসব ভাবে ড্যান্স করে কেউ? তোর চেয়ে তো বান্দরও ভালো ড্যান্স করে। ঠিক বলেছেন। আর এইসব আপুদের দেখলে আমার উষার আসে। হয়তো বিয়ে করার জন্য উষার আসে, না হয় অন্য কিছু করার জন্য উষার আসে। আমার ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন। আরে তাইরি চাক্কু, সরি তাইরি কাক্কু। আরে তাইরি কাক্কু ধমকাও কেন? যেটা সত্য সেটাই তো বললাম। ও আচ্ছা। দেখো কিভাবে আপেলটা মুখকে দিছে। একটু হইলে তো তার হাত ফসকে যে আপেলটা তার মুখে লাগতো, তখন তো সুন্দর মুখটা অসুন্দর হয়ে যাইতো। ও কইলাম কথা ঠিকই কইছে। আমার মনে হয় ভাইজান আমাদের উষার উঠাইতে আইছিল, কিন্তু তারই এখন উষার উঠে গেছে। আর বিশ্বাস করবেন ইমন ভাই, একে দেখা আমার আই লাভ ইউ বলতে মন চায়। আরে মুশারফ কাকু তুমি কি দেখছো মেয়েটা কত সুন্দর? আর তুমিও না তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলা? ওই বেটা আস্তে কও, পাবলিক শুনবো। আর কিছু কিছু বাইনচুদ আছে না যারা টিকটক ভিডিও বানানোর জন্য শরীর থেকে উন্নাটা পর্যন্ত ফালিয়ে দেয়। এইসব বাইনচুদদের দেখলে আমার শরীরটা জ্বলে, কারণ তোর এইসব ভিডিও দেখে আমরা বিনোদন পাই না। আর কিছু কিছু গ্রামের চাস্তো বাইরে আছে তোকে দেখে ড্যাশ মারবো। আর আপু তুই কি কান্না করতেছ নাকি? তোর চেহারাটাই এরকম, তোর চেহারাটা মায়াবী, তার জন্য তোর চোখ থেকে যখন তখন পানি বের হয়। ঠিক বলেছেন। তো কি আর করার, এইসব বকচুদারা বকচুদাম কি চালাইতে থাকবো। তো আমি যাই, গুড বাই, টাটা, সি ইউ ব্রোদা।